হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করলাম। আজকে যাব হচ্ছে বাড়ি, তো ভাবলাম পুরো জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চলো, ঘুম থেকে তো উঠে পড়েছি। উঠে পড়ে 4 দিন যে আসবো না, গাছে জল ফল দিয়ে দিয়ে যাচ্ছি, জানি না গাছগুলো বাঁচবে কি না। এত রোদ, কদিন ধরে এত গরম পড়েছে আর রোদটাও কম ওঠেনি। আর এইটা হচ্ছে আমি এঁকেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকে যাব ট্রেনে করে বাড়ি। আর এমনি বাসে করে গেলেও আমাদের সময়টা কম লাগে, কিন্তু ভাড়াটা বেশি। আর ট্রেনে করে গেলে আমাদের সময়টা বেশি লাগে, ভাড়াটা কম। আর এমনিও তাছাড়া আমার ট্রেনে ট্রাভেল করতে খুবই ভালো লাগে, খুবই। আর আমি খুব পছন্দও করি ট্রেনে যেতে। আমি আমার বাড়ি গেলেও আমি ট্রেনে করে যাই। আর এখন সকাল প্রায় 8টাই বাজে। তো তাড়াতাড়ি করে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, নিয়ে 1 কাপ কফি খেয়ে তারপর বেরিয়ে যাব। আর তাছাড়া আমি সকালে কোনো জায়গায় যদি বেরোই আর আমার প্রচণ্ড ঘুম পেয়ে যায়, তো সেই জন্য আমি সকালে চা বা কফি কিছু একটাই খেয়ে যাই, যাতে ঘুমটা এত তাড়াতাড়ি যেন না আসে। আজকে প্রায় 2-3 মাস পর বাড়ি যাচ্ছি, সেই জন্য সকাল সকাল একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ নিজেকেও তো একটু সুন্দর লাগা চাই, তাই না? বললাম না 2-3 দিন ধরে গরম পড়েছে। তো আজকেই ঠিক যেই বাসে উঠেছি, সেই বাসে দেখছি যেই সিটটায় পেয়েছি সেই সিটে দেখছি জানলাটা বন্ধ। রীতিমতো ঘেমে চান হয়ে গেলাম। তো তারপর খুঁজে বেড়াচ্ছি যে কখন সিট খালি হবে। তারপর ফাইনালি একটা সিট খালি পেলাম জানলার দিকে। তো দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজে উঠে গেছি, তার মানে স্টেশনটা চলেই এসছে। তো আমাদের ট্রেন ছিল 9:55, এবার এখানে অলরেডি 9:45 হয়ে গেছে। এবার আমাদেরকে ছুটতে ছুটতে যেতে হবে। ট্রেনটা পেয়ে গেছি। আর আমাদের সবথেকে বেশি ভয় ছিল সেটা হচ্ছে টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড় ছিল, আজকে শনিবার তো তাই। তো ট্রেনে উঠে গেছি, ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর কি সুন্দর দেখতে লাগছে আকাশটা আজকে। আমার একটা পছন্দের জিনিস আমি দেখতে পেয়েছি ট্রেনে, আর সেটা আমি সব সময়ই নিয়ে থাকি, এই ঝাল লজেন্স। আমার ফেভারিট, আমি যখনই যেখানেই দেখি না কেন আমি 1 প্যাকেট নিই আমার জন্য। তো তারপর ও নিয়ে এসে হচ্ছে ছোলা মাখা। তো জানি না কেন আমার এই ছোলা মাখাটা একটুও ভালো লাগেনি। আর আমি কিছুক্ষণ পর আমার খিদে পেয়েছিল, আমি একটা বাদাম নিয়ে নিয়েছি। আর ছোলা মাখাটা আমি খাইনি, ওর জন্য ও নিয়েছে। কোলাঘাট চলেই এসছে। তো পরের স্টেশনটাতেই আমরা নামবো। তারপর আমাদের একটা বাস ধরতে হবে। তো বাসে করে নেমে গেছি বাড়ির সামনে, আর ভিডিও করিনি। আর কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।